নমস্কার ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আবার চলে এসেছি মাই কিচেন নিয়ে। আজকে আমি আপনাদের যে রান্নাটা শেখাবো সেটা হচ্ছে ঠাকুরের ভোগ। আমরা অনেকেই বাড়িতে লক্ষ্মী পুজো বা গোপাল পুজো ঠাকুরকে ভোগ নিবেদন করে থাকি। সেই ভোগটাই কি করে চটজলদি বানানো যায় বাড়িতে, সেটাই আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই ভোগটা বানাতে আমাদের কি কি লাগছে। এই বাটির মধ্যে আমি 100 গ্রাম গোবিন্দভোগ চাল আর 100 গ্রাম সোনা মুগের ডালকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে রেখেছি কিশমিশ আর চিনেবাদাম, আপনারা চাইলে কাজু বাদামও দিতে পারেন। এখানে পরিমাণ মতো নুন, হলুদ, আর এই রান্নাটা আমি রিফাইন তেলে বানাবো, 1 কাপ রিফাইন তেল রেখেছি। আর এই বাটিতে রয়েছে সামান্য আদা বাটা, বেশি আদা দিলে আদা ঝাল হয়ে যাবে, ভালো লাগবে না। সামান্য একটু আদা বাটা, 2টো টমেটো আর 2টো কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। এখানে রয়েছে 4-5টা তেজপাতা, 4টে এলাচ, দারচিনি, লবঙ্গ আর কাঁচা লঙ্কা। আমি তো বলেইছি আপনাদের কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্না করি। এই বাটিতে রাখা আছে 1 টেবিল স্পুন ঘি, আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন। আর এই বাটিতে পরিমাণ মতো চিনি, একটু বেশি করেই চিনি দিতে হবে, যেহেতু এটা ঠাকুরের ভোগ মিষ্টি মিষ্টি হবে। তাহলে আসুন দেখা যাক এবার কী করে রান্নাটা শুরু করি। ইন্ডাকশানটা অন করে দিয়েছি, এবার আমি এর মধ্যে 1 কাপ তেলটা দিয়ে দেবো। পুরো তেলটাই দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে তেজপাতা আর দারচিনি, এলাচ যেগুলো রেখেছিলাম এগুলো ফোড়ন দিয়ে দেবো। স্মেলটা এসছে, এবার এর মধ্যে আমি জল ঝরিয়ে রাখা চাল আর ডালটা দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ ভাজবো, একটু লাল লাল হওয়া অবধি আমি এটা ভাজবো। আপনারা দেখতেই পাচ্ছেন চাল আর ডালটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেস্টটা দিয়ে দেবো, যেটা টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বানিয়ে রেখেছিলাম। এই পেস্ট দিয়ে আরও কিছুক্ষণ ভাজবো, যাতে কাঁচা মশলাটার গন্ধ চলে যায়। তার মধ্যে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেবো। কাঁচা মশলার গন্ধটা চলেও গেছে, পুরোটা ভাজাও হয়ে গেছে চাল ডাল। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দেব আর হলুদ দেব, দিয়ে এবার জল দিয়ে দেব। এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি, বেশ অনেকটাই দিতে হবে। চাল আর ডালটা সেদ্ধ না হওয়া অবধি আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুলবো, কারণ এটা আমি 10 থেকে 12 মিনিট মতন রেখেছিলাম। মনে হচ্ছে তো সেদ্ধ হয়ে গেছে, একদমই সেদ্ধ হয়ে গেছে চাল ডালটা। এবার আমি এর মধ্যে চিনি দেব, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি হবে যেহেতু ঠাকুরের ভোগ। এবার আমি এর মধ্যে এই বাদাম আর কিশমিশটা দিয়ে দেবো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে আমি 1 টেবিল স্পুন ঘিটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে 1 মিনিট ঢাকা দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে আমার ঠাকুরের ভোগ। কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।